The Azad Hind government was founded in 1943, inspired by Netaji Subhash Chandra Bose, who was the leader of the Azad Hind government and also the head of state of the provincial Indian government in exile, celebrated 75 years on 21st October 2018 by PM Narendra Modi hoisting the national flag and revealing the plaque. Members affiliated to INA have opened a school in Bagrakot, Siliguri, that caters to the children of extremely poor families living in the slums nearby. They have a different method of teaching and have used the alphabets as the names of personalities who have made a difference to this country. Kolkata University and Chief Justice of Kolkata High Court tried to form some of education system in India. Bolo, before? Deepak Bhagat Singh, founder of socialism system in India, and that for that, Sri Pakistan. Pakistan means freedom, equality and justice. Deepak Desmond Tutu's name does very star of Kolkata High Court and is the cut English popularity for national interest. If Rhinus and German scientists and develop modern science. Hello. For freedom fighter, fight for national interest. Jipur Gopal Krishna Gokhale. He was the fighter against British entry. As for Himalaya, he must go to Sudan and scientists like to loyally. I for Sachinder Bidasok. He made has Bengali alphabet. And grammar book. They have managed to send some of their students in mainstream education, and some have even gone in for professional education. Age ami plastic kuraitam tokhon ekta school ekta bol chilo amake INA school er kotha bolchilen okhantai ekhanta INA amake admission koraiche ekhantike ami choto bela theke porthechi school theke porano hoyeche for Ashutosh Mukherjee egula porano hoyeche tarpor porte porte school to ekhanta boshena prothome প্রথমে আগে রাস্তার মধ্যে পড়া হইতো বাগাজুতি মাঠে পড়াইতো স্কুল সেখানটা যাইয়ে পড়তাম আমরা সবাই মিলে মিলে তারপর এখন আস্তে আস্তে পড়তে পড়তে এখন মাধ্যমিক পাস হয়েছি ওপেন স্কুল থেকে আমি পরীক্ষা দিয়েছি চলে আমি আরও পড়তে চাচ্ছি ভালো পড়াশোনা করে সমাজে কিছু দাঁড়াতে চাচ্ছি নিজে পায়ে দাঁড়াব কি হওয়ার ইচ্ছে আছে ডক্টর হওয়ার ইচ্ছা আছে এই আইন স্কুল থেকে সাহায্য পেয়েছি অনেক কিছু কিন্তু পড়াশোনা কোনো টাকা দিতে হচ্ছে না তা পেন পেন্সিল আবার খাতা বই সব এখান থেকে দেওয়া হচ্ছে ড্রেস সব কিছু এখানে টিফিন উপন সব দেওয়া হচ্ছে টিচাররাও অনেক ভালো মতন পড়ায় ভালো মতন বুঝিয়ে দেয় কি বুঝতে পারে পরীক্ষাতে ভালো মতন দিতে পারে পরীক্ষা আজকে যে আমি এই মাধ্যমিক দিছি আমার বাইরের থেকে এক টাকাও দেয় নাই সব স্কুল থেকেই দিছি অ্যাডমিশন থেকে খাতা পেন্সিল ব্যাগ জুতা সব দিছে স্কুল থেকে বাইরের থেকে কিছু দেয় নাই আজকে যে আমি এখানে দাঁড়াই আছি স্কুলের জন্য তাহলে আজকে আমি এক বাড়িতে থাকতাম বাড়িতে কাজ করতাম আজকে স্কুল আছে তাই জন্য আমি এখানে করতে দিত না পড়তে বললে কিছু কাজ ইসে করে দিত বলে কাজ করো পড়তে যেতে লাগবে না পরীক্ষা দিতে আসছি পরীক্ষা থেকে আমার বাবা ডেকে নিয়ে গেল যে বাড়িতে রান্না করতে হবে বাড়িতে গিয়ে রান্না করে তারপর পরের দিন থেকে আর ছেড়ে দিয়েছিলাম তারপরে আবার স্কুল জয়েন করছি The teachers are very dedicated and are focused in teaching these children for a better future. School jokhon Mitinjay amake bole je rokom ekta school kora jay. Tar pore or sathe ami jukto hoye jai. Jukto hoye tokhon kichu chilo na. Bachcha guloke o amake kichu bachcha dekhiye day. Dekhe dewar pore she bachcha guloke niye ami light post er niche gach talay kono mondire এরকম যে যেদিন যেখানে পেতাম সেইখানেই বসতাম বাগাজুতিন মাঠেও আমি অনেকদিন স্কুল করেছি ফার্স্ট রবীন্দ্র জয়ন্তী বাগাজুতিন মাঠেই করি বাচ্চাদের নিয়ে তারপর এদিক সেদিক করতে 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 আমাদের অনেকগুলো বছর পার হয়ে গেল তারপরে এখানে যখন কোয়ার্টারটা ভাঙা হয় তারপরে এখানে স্যার আমাদের প্রিন্সিপাল এসে গিয়ে রেল অফিসে গিয়ে জানায় জানার পরে সেখান থেকে আমরা অনেক দৌড়দৌড়ি করে এই জায়গাটা পেয়েছি তারপরে খুলু শুধু মাঠের মধ্যে আমরা তখন বাচ্চাদের নিয়ে বসতাম বিকালবেলা করে এর কাছে ওর কাছে চেয়ে ঠে একটু ছোট্ট একটা ঘর করি এখান থেকে জানুয়ারির 2008 জানুয়ারির 1 তারিখে এখানে আমি
11টার থেকে স্কুল আরম্ভ করি। তারপর থেকে এই যে এগারোটার থেকে চারটা, তখন থেকে স্কুল চলছে। তারপরে বাচ্চাদের আস্তে আস্তে বাচ্চারা এলো, এর মধ্যে থেকে অনেক অবজেকশন আসে, সামলে উঠলো, অনেক কষ্ট, সারা রাত ঘুমোতেও পারিনি এই জ্বালা যন্ত্রণাতে, না খাওয়া, পেটে খাওয়া না খিদে ছিল, খিদেও ছিল না, চোখে ঘুম ছিল না। হ্যাঁ, যাই হোক, বাচ্চাগুলো আজকে যদি বাচ্চাগুলোকে ছেড়ে দিই বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে। তাই মনীষাইলার তো রাষ্ট্রপতিকে চিঠি করা হয়েছিল এখান থেকে, তখন মনীষাইলাকে তো অফার দিয়েছিল, কিন্তু ও ভয় পেয়েছে, ও ভাবছে এতটা আমি নিতে পারবো না। কিন্তু এর পরে যে বাচ্চারা আসছে মানে একদম আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি, ওরা ভালো জায়গায় যাবে। মানে আমার এত ধরনের এত ভালো ভালো স্টুডেন্ট তৈরি হচ্ছে, আমি গর্ব করে বলছি। মানে অন্য স্কুলের সাথে স্কুল একদিনে কম্পিটিশন আসবেই। এখন আমার এখান থেকে 1 থেকে 12 পর্যন্ত পাস করা যারা রয়েছে, তার মধ্যে ধরুন মনীষা হেলা, আপনারা হয়তো পেয়েছেন পেপারে, পত্রিকায়, তাকে আমাদের রাষ্ট্রপতি তাকে আবার কী বলে ডাক্তারি পড়ার জন্য ওনাকে অফারও করেছেন, সেই আপনারা হয়তো পেয়েছেন। কিন্তু তার হয়তো ডাক্তারি পড়াতে তার ইচ্ছা এখন জাগেনি, কারণ সে এখন ইঞ্জিনিয়ারিং পড়তেই সে উৎসাহিত। আজকে আমরা স্কুলের যে চিন্তাধারা, সেই চিন্তাধারা এবং সরকারি যেসব স্কুল আছে তার থেকে একটু নতুন ধরনের আমরা ভাবছি। কারণ আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, আমার কাছে যারা যেসব সন্তানরা পড়ছে তারা খুব অভাবী ঘরের, কেউ হয়তো অরফান হতে পারে, কেউ স্ট্রিট চিলড্রেন, কেউ যাদেরকে বলছি স্লামস, তা রাষ্ট্রের কাছে বা সমাজের কাছে এটা আমরা এদের জন্য একদম ফ্রিডম চিন্তাধারার একটা জায়গা যাচ্ছে, যে সম্পূর্ণ বাচ্চারা যাতে ফ্রিভাবে চিন্তা করতে পারে, তারা ভালো জায়গা পড়তে পারে, যাতে কোনো ধরনের অর্থনৈতিক আমরা চাই না সমাজের কাছে, রাষ্ট্রের কাছে না অর্থ চাচ্ছি না সমাজে, কিন্তু তাদের একটা ফ্রিডম চাচ্ছি, যে লেখাপড়া করতে গেলে একটা ফ্রিডম একটা সমাজ চাই। সেই সামাজিক দায়িত্বটা যদি তাদেরকে সবাই সহযোগিতা করেন তবে কিন্তু হয়ে যাচ্ছে। অর্থাৎ যারা মাধ্যমিক দিচ্ছে, আমার কিন্তু অনেক টিচার লাগে, এক্সট্রা টিচার পড়াচ্ছেন এখন, যেমন অনির্বাণ পাল বলে একজন আছেন, ইনকাম ট্যাক্সে চাকরি করেন, তাদেরকে জাস্ট ইংলিশটা পড়াচ্ছেন, তার বিনিময়ে কিন্তু আমি টাকা দিতে পারছি না, ফ্রি অফ কস্ট তার বাড়িতে গিয়ে পড়ছেন। এই ধরনের আমার কিছু টিচার আছে, যেমন কাস্টমে কিছু টিচার আছে, তারা তাদের এই যে 12 যখন দিয়েছিল আমার স্টুডেন্টগুলি, তখন তাদেরকে কাস্টমার টিচার পড়াচ্ছিলেন। তো আমার কাছে খালি টাকা নয়, তার সাথে সাথে মানুষ যেভাবে পারছে আমাদেরকে কিন্তু সহযোগিতা করে যাচ্ছেন। এবার একটা জিনিস আমার কাছে সবাই রিকোয়েস্ট রাখছে, যে পলিটিক্যাল হলে কিন্তু আমি যাচ্ছি না, নমস্কার, আমাকে এটা কিন্তু বাঁচাতে হচ্ছে, দিল্লিতে বাঁচাতে হচ্ছে, আমার এখানে বাঁচাতে হচ্ছে, আমি এই জায়গায় আমি কিন্তু কনফিউজ, আমি কী করবো? কারণ কিছু কিছু লোক রয়েছে আমাদের মধ্যে যে না, আপনার পলিটিক্যালি করতে হবে, নাহলে কিন্তু আপনার আগামীতে কিন্তু আগাতে পারবেন না। তো আমাদের একটা কথা রইলো যে পলিটিক্যাল হলেও কিন্তু আমি বাচ্চাদের কিন্তু এগোতে পারছি না, তাদের যে স্বপ্ন দেখাচ্ছি আমি কিন্তু স্বপ্ন করা পূরণ করা কখনো আমার দ্বারা সম্ভব নয়। আমি এই জন্য নন পলিটিক, আমি সবাইকে শ্রদ্ধা করি, সবাই আসুন, সবাইকে ডাকছি, কিন্তু কোনো পার্টিকুলার আমি পলিটিক্যাল পার্টির সাথে আমি জড়িত হতে পারছি না, যে কোনো আমি সবাইয়ের সাথে শ্রদ্ধা রয়েছে, সবাইকে ডাকছি। আমি সেই বলুন, আজকে ভারতবর্ষে যে কোনো পার্টি আমার কাছে শ্রদ্ধনীয়, আমার কাছে প্রণামযোগ্য, আমি সবাইকে ডাকছি, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু পার্টিকুলার কোনো পার্টি স্কুলের জন্য না, বাচ্চাদের আমার কারণ সবার কাছে যেতে হচ্ছে, সবাই হেল্প দরকার আমার। আমাদের এখানে যারা মাধ্যমিক দিচ্ছে সেটা কিন্তু টোটালি রবীন্দ্রমুক্ত বিদ্যালয় ওপেন স্কুল থেকে, আমার কিন্তু সবার জন্য মাধ্যমিক, আমার এখানে যারাই 15+ হবে যেই কোনো বাচ্চাকে আমি মাধ্যমিক দেওয়াতে পারবো, সেটা দায়িত্ব কিন্তু আইএনএর, আর আইএনএর অ্যাজ ইনচার্জ হিসেবে আমি দায়িত্ব নিয়ে বলছি, যেই কোনো আপনার এখানে নয়, আমি পুরো ওয়েস্ট বেঙ্গলের দায়িত্ব নিয়ে বলছি যেই কোনো বাচ্চা, কিন্তু আমার ক্যাপাসিটি অর্থনৈতিকভাবে এত হয়নি যে আমি সবাই দায়িত্ব নিতে পারছি, কারণ আমাদের কিছু যেটা নর্মস যদি জানে আমি তার জন্য সম্পূর্ণভাবে সব কিছু দিতে রাজি, কিন্তু আমরা যেহেতু আইএনএ বলতে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশের জন্য, রাজবিহারী বোস দেশের জন্য যা চেয়েছিল আমরা শিক্ষার মাধ্যমে আস্তে আস্তে তাদেরকে দিতে চাই, তার এই জ্ঞানটা তাদের থাকতে হবে। তো আমরা এটাই হলো আমাদের মেইন উদ্দেশ্য। দ্য স্কুল ডেফিনেটলি নিডস মোর ইন টার্মস অফ ফাইন্যান্স টু এক্সপ্যান্ড ফার্দার, বাট অ্যাজ দ্য ম্যানেজমেন্ট ডু নট উইশ টু বি পলিটিক্যালি কানেক্টেড ইন এনি ম্যানার, they are facing a great crisis, but they are hell-bent on working hard to bring the school
and his students into the mainstream.